আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিডি পেজ টিপ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের অ্যালেক্স সম্পর্কে কিছু আসো, টিপস আপনাদের দেব। অবশ্যই আসো। মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন। অ্যালেক্সা বাচ্চা সাধারণত আপনারা অনেক শখে অনেক বেশি দাম দিয়ে কিনে থাকেন। কিন্তু আসলে অনেক সময় আসো। দেখা যায় অনেকে পালছেন অনেকদিন। অনেকে আমাকে নক করে জানান যে, "আমার পাখিটা ভাইয়া উড়ে গেছে। আমি এখন কি করব?" আসলে পাখি উড়ে গেলে শখে একটা পাখি পাললে উড়ে গেলে তো আর কোনো কিছু করার থাকে না। এটা কষ্টের শেষ নাই। তবে একটা কাজ করতে পারেন, অ্যালেক্সের বাচ্চাকে সবসময় পাখনা যদি আপনি ট্রিম করেন তাহলে পাখির দেখতে খারাপ দেখা যায়। অনেকে পাখনা কাটতে চান না। সেজন্য আপনারা পায়ে একটা হার্নেস পরাইতে পারেন। আর যত আপনারা পাখিকে কাছে রাখবেন ততটা আপনাকে চিনে যাবে। আবার দেখা যায় অনেকের ভাগ্য ভালো থাকে। আ যে পাখি কিনেন তাকে পাখি সবসময় ফলো করে তাকে ছেড়ে যায় না। কিন্তু এটা খুবই কম দেখা যায়। তো আপনারা অধিকাংশ পাখিকে আপনারা যারা পাখি পালেন অবশ্যই পাখিকে হার্নেস পরায় রাখবেন কিংবা পাখনা একটু কেটে রাখবেন। পাখনা কাটলে অবশ্যই পাখি যেতে পারে না কিন্তু পরবর্তীতে যখন পাখি বড় হয়, পাখনা বড় হয়ে যায় তখন উড়াল দিয়ে চলে যাওয়ার সম্ভাবনাও থাকে বেশি। সো যেহেতু শখের পাখি, শখের পাখিটা আপনি যদি হার্নেস পরায়ও রাখেন, ও আপনার সঙ্গে সঙ্গেই থাকবে, উড়ার চেষ্টা করবে না। আর আপনি ওকে যত টাইম দেবেন ততই আপনার সাথে থাকবে। আপনি নিজে হাতে করে রেখে নিয়ে খাওয়াবেন পাখিকে, আপনাকে চিনে যাবে। সো আর টেনশনই থাকবে না যে আমার পাখিটা উড়ে যাবে কি যাবে না, এটা নিয়ে আর টেনশন থাকবে না। আর সবসময় মনে রাখবেন আর পাখিগুলো আসলে তো মানুষের সাথে থাকে কিন্তু এরা সুযোগ পেলেই উড়াল দিতে আগ্রহী। সেটা যে পাখি হোক না কেন সুযোগ পেলেই উড়ে যাবে। কিন্তু কিছু পাখি অল্প খুব কম সংখ্যক আ এরা তার যে পালে তাকে খুব কম চেনে। চিনে কিন্তু সুযোগ পেলেই উড়ে যায়। তো আপনারা সবসময় মনে রাখবেন যে পাখি যাতে না উড়ে যায় এটা খেয়াল রাখবেন। বাসার ভিতরে দরজা জানালা আটকায় ছেড়ে রাখতে পারেন। আর বাইরে বের করলে হার্নেস পরায় বাইরে বের করবেন। পাখিকে নিজেরাই খাওয়াবেন, পাখিকে ট্রেনিং দিবেন কিভাবে আমার কাছে আসতে হয় কিংবা কোনো একটা ওকে ডাক শেখাবেন চলে যে আসো বাবা। ডাক দিলে আপনার চলে আসো, কাছে আসো, চলে আসো, আসবে। এটা আসো, ঘরের ভিতরে আসো, বসে আসো, ট্রেনিং আসো, করাইতে আসো, পারেন। আসো, তাহলে আসো, অবশ্যই আসো, পাখি আসো, আসো, আপনাকে আসো, চিনতে আসো, পারবে। আসো, পাখি যদি আসো, বাইরে কোথাও যায় তারপরেও আসো। আপনার কাছে সে চলে আ আসবে। আর সবসময় মনে রাখবেন পাখিকে সবসময় দানাদার জাতীয় আসো, যেগুলো আসো, ভালো খাবার রয়েছে এগুলো খাওয়াবেন। ধৈর্য করে সহকারে আসো। ভিডিওটি এদিকে দেখতে আসো, থাকুন। আর আসো, আমার চ্যানেলে এদিকে। নতুন হয়ে থাকলে এই যে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব বাবা আসো, করবেন। আসো, পাশে আসো, থাকা বেল আসো, আইকনটি আসো, বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। আসো, আসো। ট্রেনিং করানোর দরকার আছে এখনো। তোমার অনেক ট্রেনিং করানোর দরকার আছে।